আধুনিক ব্যস্ততা ভরা জীবনের মাঝে একটুখানি সময় বার করতে পারলেই শান্তির আশাতে আমরা কোথাও না কোথাও বেরিয়ে পড়ি। বাঙালিরা ভ্রমণপ্রিয় বলেই পরিচিত, কিন্তু পছন্দ অথবা আর্থিক সক্ষমতা ভেদে আমাদের ছুটির গন্তব্যগুলো কিছু আলাদা। পাহাড় না সমুদ্র, পছন্দের এই দুটি ভেদ তো আছেই, কিছু গন্তব্য নির্ধারণের ক্ষেত্রেও অনেক ভেদাভেদ দেখা যায়। কেউ জনপ্রিয় ভ্রমণস্থলগুলি যেতেই বেশি পছন্দ করেন, কেউ চান মনোরম প্রকৃতির নির্জনতার মধ্যে দুদিনের শান্তি, কেউ বা বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের নিয়ে কাছে পিঠেই কোনো পিকনিকের আয়োজন করে ফেলেন। এই সমস্ত বিষয়গুলোর মিশ্রণ ঘটানোর প্রচেষ্টা এখানে থাকবে। আর থাকবে দুর্দান্ত স্বাদে ভরা রান্নার বিভিন্ন রেসিপি, কখনো কোনো পাহাড়ি জঙ্গলে বা পাহাড়ি নদীর ধারে, অথবা কোনো সমুদ্রের বালিতে, কখনো বা শাল সেগুন মহুয়ার জঙ্গলে, অথবা গ্রাম বাংলার কোনো চেনা নদীর পাড়ে পড়বে আমাদের ক্যাম্প, জ্বলবে ক্যাম্প ফায়ার। আর সেই মজাদার ক্যাম্পের অভিজ্ঞতার সাথে সাথে সেই ক্যাম্প ফায়ারের আগুনে আসতে থাকবে একের পর এক মজাদার রেসিপি। আমরা নিয়ে আসব গ্রাম বাংলার বিভিন্ন এলাকার প্রচলিত ও জনপ্রিয় অথবা হারিয়ে যাওয়া ঠাকুমা ও দিদিমাদের হাতের সেই সব সুন্দর রান্নার রেসিপি। সাজে থাকবে ভারতের বিভিন্ন রাজ্যের সমস্ত বিখ্যাত নিরামিষ বা আমিষ রেসিপি। আর থাকবে আমাদের নিজস্ব কিছু এক্সপেরিমেন্টাল স্পেশাল রেসিপি। দেওয়ার সাথে সাথে স্বাদ কেমন হলো তার রিভিউ থাকবে। নিজেদের রান্নাকে কেউই খারাপ বলে না, এখানে কিন্তু রান্নার সঠিক রিভিউ দেওয়ার প্রতিশ্রুতি দিলাম। এবং রান্না বাই চান্স যদি খারাপ বা যথোপযুক্ত স্বাদের না হয়, কোন জায়গাতে ভুলভ্রান্তি হয়েছে সেটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে পর্যাপ্ত পরিমাণে আপনাদের ভালোবাসা আর সহযোগিতা না পেলে আমাদের পথ চলা সম্ভব নয়, এটাই চরম বাস্তব। তাই আপনাদের সহযোগিতা কামনা করি এবং সকল দর্শক বন্ধুদের আহ্বান জানাই, আসুন এই ক্যাম্পফায়ার কুকিং পরিবারের সাথে যুক্ত হন।